রাতে জোরে জোরে নাক ডাকছেন, মাঝে মাঝে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সকালে উঠেই ক্লান্ত। এটা শুধু নাক ডাকার গল্প নয়, এটা হতে পারে স্লিপ অ্যাপনিয়া। ঘুমের মধ্যে অক্সিজেন কমে গেলে হার্টের উপর বাড়তি চাপ পড়ে, ব্লাড প্রেশার বাড়ে, এমনকি স্ট্রোকের ঝুঁকিও বাড়ে। ফলে আপনি হয়তো ভাবছেন আরাম করে ঘুমোচ্ছেন, কিন্তু আসলে আপনার শরীর লড়ছে। ঘুম যদি ঠিক না হয়, নাক ডাকা যদি বন্ধ না হয়, স্বাস্থ্যও ঠিক থাকবে না। দ্য ওয়াল আরোগ্য